হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। নGoat ফার্মিং থেকে সবাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আলোচনা করাম ছাগলের ঠান্ডা লাগা আর সর্দি কাশি নিয়ে। বন্ধুরা, ঘরোয়া কি মেডিসিন করিয়া এনে ঠিক করবেন, কি পদ্ধতিতে মেডিসিন তৈরি করবেন, সম্পূর্ণ ভিডিও এনে সামনে তুলে ধরতেছি। বন্ধুরা দেখুন, আঙ্গর প্রথমে লাগবো যেটা নাকি বাসক পাতা বা আরো বয়সের পাতা বললে এটা এনে লবান। দেখুন পরিমাণ মতো নিয়ে নেবেন। ধরুন 8 থেকে 10টা পাতা নেবেন। তারপরে নেবেন এরা তুলসী পাতা। দেখুন তুলসী পাতাটা লবেন। তুলসী পাতাটা ধরুন এটাও পরিমাণ মতো নিয়ে নেবেন। ধরুন 15 থেকে 20টা পাতা লইলেও দেখুন। তারপরে লবেন এনেরা আদা, যেটা নাকি এই আমরা মশলা জাতীয় আদা ব্যবহার করি, হ্যাঁ আদাটা লবেন। তারপরে লবেন সাধারণ নিমক, যেটা নাকি আমরা খাওয়াত ব্যবহার করি, 1 চামচ নিমক। তারপরে নেবেন এনেরা যেটা নাকি এই গোলমরিচ বিলাক বা কালি মির্চি বললেও এই গোলমরিচটা নেবেন 8 থেকে 10টা। তারপরে নেবেন এনারা লবঙ্গ বা লং, এটাও 8 থেকে 10টা নিয়ে নেবেন। নেওয়ার পরে এনারা এটা একটা পেস্ট তৈরি করবেন। এটা সবগুলি উপকরণ একলগে করে বাটবেন। বাটটা হেরা এনারা দেখুন আমি যে কিভাবে তৈরি করতেছি এনার সামনে সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরতেছি। তার সঙ্গে এনারা জল পানি মিক্স করবেন। ধরুন 1 গ্লাস পানি মিক্স করলে ধরুন যে সময় আধা গ্লাস থাকবো সে সময় এনারা নামাই নেবেন। যেটা নাকি চুলা বা গ্যাসের মধ্যে দিয়ে এনারা জাল করবেন, গরম করবেন। দেন এই যে আমি পানি মিক্স করতেছি, বা 200 গ্রাম পানি যদি মিক্স করুন তো এনারা যে সময় 100 গ্রাম থাকবো জাল দেওয়ার পরে। তারপরে সেটা এনারা সুন্দরভাবে নামাই নেবেন। দেখুন একদম লো কোয়ালিটি দিয়ে এটা জাল দিবেন, যাতে উপকরণগুলি যাতে নষ্ট না হয়, সুন্দরভাবে যাতে উপকরণটির রসটা মানে ইয়ার মধ্যে পানির লগে মিশা যায়। এইভাবে গরম করবেন। একটু এবার লড়াই সারাই দিবেন যে উপকরণের রসগুলি যেগুলি উপকরণ দিচ্ছেন এনারা এই রসগুলি যাতে পানির সঙ্গে মিশা যায় সুন্দরভাবে। এইভাবে লড়াবেন। ধরুন আমি কীভাবে করতেছি সম্পূর্ণ তথ্য আইনগর সামনে তুলে ধরতেছি, যাতে আইনগর কোনো এই রেসিপিটা বানাইতে অসুবিধা না হয়, এই মেডিসিনটা তৈরি করতে যাতে অসুবিধা না হয়। তারপরে দেখুন এই যে আমার ওষুধ মেডিসিন বানানি শেষ হয়েছে। রংটা যেরকম কালার হবো, একটা যে কোনো একটা বোতলের মধ্যে বইরে রাখবেন ঠান্ডা করে বইরে নিয়ে। দেখুন এই যে আমি ছাগলে খাওয়ানিও দেখাই দিতেছি কীভাবে খাওয়াবেন। দিনের মধ্যে 2 বার খাওয়াই দিবেন, 2 থেকে 3 ml করে একটা ছাগলে, যেটা নাকি ছাগলের সর্দি কাশি ঠান্ডা লাগা বেমারটা, এই বেমারটা সুন্দরভাবে ছেড়ে দিব একদম ঘরোয়া পদ্ধতিতে। আপনারা এইভাবে ঠিক করবা হবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কীরকম লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে তাই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবেন। অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন। এই চ্যানেলের যোগে দিয়া ছাগল পালনের গট ফার্মিংয়ের বিভিন্ন তথ্য, ওষুধ মেডিসিনের কথা তুলে ধরা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।